হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। তো আজকের এই ভিডিওটিতে ম্যাজেরাটির পক্ষ থেকে আরও একটি ফ্যান্টাস্টিক স্পোর্ট কার নিয়ে আলোচনা করব। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে যে কোনো ধরনের কার সম্বন্ধে অথেন্টিক ইনফরমেশান পেতে আপনারা আমার এই চ্যানেলটিকে ফলো করতে পারেন। আর আমি এই ভিডিওটিতে এই কার সম্বন্ধীয় সমস্ত বিষয়টা ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। তো আমি আশা করছি আজকের এই সম্পূর্ণ আলোচনাটাই আপনাদের সবার খুব ভালো লাগবে। ডিজেডএমএল টেক আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। তো আজকের ভিডিও টপিক ম্যাজেরাটি MC20। তো এই গাড়িটির ইঞ্জিন টাইপ V6 90° MTC টুইন পাওয়ার ইঞ্জিন। এর ফুয়েল টাইপ পেট্রোল, ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি 60 লিটার। এর ইঞ্জিন ক্যাপাসিটি 3000 সিসি। এর ম্যাক্সিমাম পাওয়ার 621 bhp @7500 rpm। এর ম্যাক্সিমাম টর্ক 730 Nm @3000 থেকে 5500 rpm। নাম্বার অফ সিলিন্ডার 6টি, নাম্বার অফ ভ্যালভেস পার সিলিন্ডার 4টি। ট্রান্সমিশন টাইপ অটোমেটিক, গিয়ারবক্স অপশন 8 স্পিড ডিসিটি। AI মাইলেজ ইকোনমি 8 কিলোমিটার। এমিশন স্ট্যান্ডার্ড BS6। এর টপ স্পিড 325 কিলোমিটার। স্টিয়ারিং টাইপ পাওয়ার স্টিয়ারিং। নাম্বার অফ ডোর 2টি, নাম্বার অফ সিটিং ক্যাপাসিটি 2টি। এর লেন্থ 4669 mm। এর হাইট 2178 mm। এর ওয়েট 1224 mm। এর হুইল বেস সাইজ 2700 mm। এর কার্ভ ওয়েট 1500 কেজি। এর বুট স্পেস সাইজ 150 লিটার। এর হুইল টাইপ অলয় হুইল, সাইজ 20 ইঞ্চি। ফ্রন্ট এর সাইজ 245 থেকে 35। রিয়ার এর সাইজ 305 থেকে 30। ফ্রন্ট টাইপ ভেন্টিলেটেড ডিশ, রিয়ার টাইপ ভেন্টিলেটেড ডিশ। প্রাইস 3,65,00,000 টাকা। তো এই ছিল আজকের ফুল ডিটেলড রিভিউ ম্যাজেরাটি MC20 সম্বন্ধে। তো আবার একটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে আপনাদের সবার সঙ্গে আমার দেখা হবে।